আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ফিনল্যান্ডে আমরা যে শহরে থাকি, এই শহরে অনেক খোঁজাখুঁজির পরে আজকে চেরি ফুল পাইলাম। এই যে এখন আমি চেরি গাছের নিচে, আসলে অনেক খুঁজছি, এতদিন ধরে অনেক খোঁজাখুঁজি করে পাইছি। আর সেই সাথে এক মজার ইনফরমেশন, সেটা হচ্ছে এইটা পুরোটা রেসিডেন্সিয়াল এরিয়া। আর এই রেসিডেন্সিয়াল এরিয়ার ঠিক মাঝখানে এরকম একটা পার্ক। তো মজার ইনফরমেশনটা হচ্ছে এটা, ফিনল্যান্ডে অন্য শহরের হিসাবে আমি জানি না, বাট এই শহরে প্রায় 10-15টা বাড়ি মিলেই একটা পার্ক আছে। এটা ইউরোপের অন্যান্য শহরেও বা অন্যান্য দেশেও থাকতে পারে, এটা আসলে অদ্ভুত কোনো ইনফরমেশন না। আর সামারে ইউরোপ আসলে অনেক সুন্দর, এই বিষয়টা দেখানোর জন্য ভিডিওটা করা।